नमस्कार मैं भास्कर ज्योति बरा आपनालोक सकलोके आजिले स्वागतम जनाइछो आजि आमी आजित एटा विशेष दुटा विषय आलोचना करि खोजिछो आलोचना करि खोजिछो एटा निर्दिष्ट विषय से निर्दिष्ट विषयटो अहोमर समाज जीवनत हेहतिया भाबे चर्चात आसे आको चर्चा आहिले काली मुख्यमंत्री डॉक्टर हिमंत विश्व शर्मा तेलेंगानार करीमनगरत एक हिंदू समदलत अंश ग्रहण करिसिले मुख्यमंत्री डॉक्टर हिमंत विश्व शर्मा तेलेंगानार करीमनगरत हिंदू समदलत अंश ग्रहण करि एक उदात्त हिंदू हिंदुत्ववादी भाषण दी मुख्यमंत्री डॉक्टर शर्मा जथेष हिंदुत्ववादी ध्यान धारणा कल दिया भाषण कईटमान विषय उत्थापन करेलेंगानत अहा नवेम्बर तेलेंगानत निर्वाचन अनुषित हम तारण मुख्यमंत्री डॉक्टर हिमंत विश्व शर्मा केन्द्रीय नेतृत्व निर्देश सघन तेलेंगाना भ्रमण करुत्ववादी संगठन एक समदलत सन्ध्या अंशग्रहण करदलत अंशग्रहण कर मुख्यमंत्री डॉक्टर शर्मा तेलेंगानात राम राज्य प्रतिष्ठा करार प्रतिश्रुति दिछे बिजेपिर शासनत तेलेंगानात राम राज्य प्रतिष्ठा हब तार लगते तेओ तेलेंगानार ऐतिह्यक प्रकारान्तरे समालोचना करिछे अल इंडिया एमआईएमक समालोचना करि तात तुलना हिसाब से प्रसंग उत्थापन कर मुख्यमंत्री डॉक्टर शर्मा कौनकटा प्रसंग तेलेंगानात उत्थापन कर मुख्यमंत्री डॉक्टर शर्मा कैसे जे तेओं सरकारे अहोमत मद्रासा शिक्षा बंध कर और बंध कर अर्थात अहोमत सरकारी मद्रासा बंध हल तार पिछत जिक समूह व्यक्तिगत मद्रासा आसे से मद्रासा शिक्षा बंध कर और आजिर दिन मद्रासा शिक्षार कोनो प्रयोजन नाई बुली मुख्यमंत्री कालि तेलेंगानात भाषण दिछे और तार लगते मुख्यमंत्री बहुविवाह प्रसंग उत्थापन कर उमैहतिया देवानी आईनर कथा उत्थापन कर मुख्यमंत्री डॉक्टर शर्मा दक्षिण भारत तेलेंगानात गई बहुविवाह बंध कर और मद्रासा बंध कर प्रसंग क्या उत्थापन करे प्रकृत सरकार अन्यतम प्रधान एजेंडा निकी जी एजेंडा सफलता बुली आन राज्य गई प्रचार चल से मुख्यमंत्री डॉक्टर शर्मा मद्रासा और बहुविवाह बंध कर प्रसंग तो समाज जीवन जथेष वितर्क सृष्टि मद्रासा और बहुविवाह सचाके मुख्यमंत्री डॉक्टर शर्मा कहार दौरे बंध कर पारने ने तेलेंगानात सम्मुखन निर्वाचन आगत यहदर हायदराबाद जीतु अल इंडिया एम आई एम शक्तिशाली तार परिप्रेक्षित एक मेरु विभाजन लक्ष्य कर मुख्यमंत्री डॉक्टर शर्मा ये भाषण दी जी उद्देश्य निदियक एगी मुख्यमंत्री भाषण विशेष तात्पर्यपूर्ण आम मुख्यमंत्री क्या एक कथार विषय आलोचना कर मोरत आज ए आई यू डी एफर जनिया समष्टिर विधायक डॉक्टर हाफिज रफिकुल इस्लाम और आमार लगत खंतेक पिछते संयुक्त हम बीजेपी राज्यिक मुखपात्र किशोर उपाध्याय किन्तु मुख्यमंत्री डॉक्टर शर्मा जे कालिर एक समदलत बहुविवाह और मद्रासा लय कि भाषण दिसिले आमी से भाषण कियदांश अलग चाह लब विचारिछो देखना जरूरत है कैसे आज हमारा हिंदू का बच्चियों को कैसे टेररिस्ट बनाने का सरजन चल रहा है ये केरला स्टोरी ने एक्सपोज किया। जब केरला स्टोरी सिनेमा हमारे हॉल में आया हमारा सेकुलर लोग बोलने लगा कि ये झूठ है झूठ है। अरे सेकुलर भाई और बहनों आप असम में आओ मैं हजारों लड़की हजारी बच्ची को नाम बोलूंगा जो लाभ जिहाद का शिकार बन चुका है। आज हम असम में लाभ जिहाद का खिलाफ काम कर रहा हूँ। असम में हम मद्रासा एजुकेशन को बंद करने के लिए काम कर रहा हूँ। मैं जब मुख्यमंत्री बना आप लोगों को विश्वास लेते हुए हमें 600 मद्रासा को एक ही दिन में हमने बंद किया। तो ओएसी जी जाके बोला कि आपने मद्रासा बंद किया हम आपको देख लेगा। मैंने ओएसी को बोला आप क्या देख लेगा उसको आपके घर में बुलाइए मैं आपके घर में खुद ही आ जाऊंगा और जितना देखना है मुझे देख लीजिए और मुझे नहीं यह नया भारत को भी देख लीजिए जो ओएसी को डरता नहीं है जो राजाकार को डरता नहीं।
এইদৰে মুখ্যমন্ত্রী ডক্টৰ শর্মাই উদাত্ত ভাষণ দিয়ে আৰু এই ভাষণত বহু মাদ্রাসার প্রসঙ্গ উত্থাপন করে তেওঁ 600 মাদ্রাসা বন্ধ করার প্রসঙ্গ উত্থাপন কৰিছে রফিকুল ইসলাম যে মুখ্যমন্ত্রী তেলেঙ্গানাত কালি সন্ধিয়া এনেদরে উদাত্ত ভাষণ দিয়ে অসমত তেওঁ লাভ জেহাদৰ কথা উত্থাপন কৰিছে মাদ্রাসার কথাও আমি যদি মাদ্রাসার কথা চাওঁ যে রাজ্যিক সরকারের মাদ্রাসা বন্ধ করলে এটা ব্যক্তিগত খণ্ডর মাদ্রাসা বন্ধ করলে মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর বলে সকল স্থানতে কয় কালি তেলেঙ্গানাতে একই কথা কৈছে তেওঁ মুখ্যমন্ত্রী ডাঙরিয়ে অসমৰ জনগণক পদভ্রষ্ট করার চেষ্টা করে আছে আর এটা বিজেপির নেতাসকলকো তেখেতে মিসগাইড করার চেষ্টা করে আছে তেখেতে যে কথাবার্তাবিল কয়ে আছে এইখানে সত্যর উপর প্রতিষ্ঠিত নহয় তেখেতে তো কর্ণাটকত গিয়ে সব ভাষণ দিছিল কিন্তু তাতে মার্কেটত বিক্রি নহল তেখেতের এই কথাবার্তাবিল মোদী ডাঙরিয়ার পর আরম্ভ করে অমিত শাহ ডাঙরিয়া যোগী আদিত্যনাথ হেমন্ত বিশ্ব ডাঙরিয়া এই চারিজন ব্যক্তি তাতে বিষাক্ত বক্তব্য কর্ণাটকত দিছে গোটেই ভারতবাসী দেখিছে আর তেখেতকলর বক্তব্যর মেজর পার্টটাই আছিল আপনার হিজাব পর্দা হিন্দু মুসলমান মুসলমানের 4% কর্ণাটক রিজার্ভেশন আসলে আমি হেক করে দিছু ইয়ার পিছত আপনার তেখেতকলর ঠিক এনেকা ধরনের হিন্দু মুসলমান লাভ জিহাদ কেরালা স্টোরি হ্যাঁ বজরংবলি কেরালা স্টোরি কাশ্মীরি ফাইল এই সব কথাবার্তা তেখেতকলর বক্তব্যত আছিল কিন্তু মুখ্যমন্ত্রী ডাঙরিয়া এটি কথা জানা দরকার কর্ণাটকা বা হায়দরাবাদ তেলেঙ্গানা বলিলে হায়দরাবাদতে আছে কি জানি তেখেতে করিমনগর হায়দরাবাদ সিটিতে অঙ্গ হয় হায়দরাবাদ একটা আইটি হাব তার শিক্ষিত মানুষ কর্ণাটকের মানুষ আমাতকৈ তেখেতকলে লেট্রিস রেট তাত ভাল তার মানুষ আমার অসম বা বেঙ্গল বিহারতকৈ শিক্ষা দীক্ষাত আগবড়া তেনেকুয়া জায়গা এই সব বক্তব্য কিন্তু নিবিকে এই সব বক্তব্য বিকা নাই তার প্রমাণ হয়ে গেল কর্ণাটকত গই কর্ণাটকত এই সব কথাবার্তা কৈছিল যিজনে হেজাব বন্ধ করেছিল বিজেপির মন্ত্রী পরাস্ত হয়েছে যিজনী মহিলা হেজাবর বিরুদ্ধে যুঁজিছিল হেজাব পিন্ধি ইলেকশন খেলি তাই কিন্তু তার জয়ী হয়েছে আর অকল মুসলমানের ভোটে জয়ী হওয়া নাই নন মুসলিমর ভোটও পাইছে আর আজি আমার মুখ্যমন্ত্রী বা অসমৰ জনগণের গেতার্থে মই কৈছো যা দুদিন আগত উত্তর প্রদেশত যেটা আপনার নগর নিগম নিকায় ইলেকশন হয়েছে অযোধ্যা রাম জন্মভূমি য'ত বাবরি মসজিদ আছিল অযোধ্যা তাতে এটা ওয়ার্ডত এজন ব্যক্তি আনসারী সাম আনসারী কাউন্সিলর হয়েছে য'ত মাত্র 10-11% মুসলিম ভোট বাকি 90% নন মুসলিম ভোট আছিল তাতে সেইজন 1000 ভোট পাই মানে 300-400 বেশি মুসলমান ভোট সেটি ওয়ার্ডত নাই ওয়ার্ডত ভোটে আছিল 4-5 হাজার 500 মুসলিম ভোট কিন্তু ভোট পাইছে 1000 হিন্দু সকলের ভোটত জয়ী হই অযোধ্যা যত রাম জন্মভূমি কক বা বাবরি মসজিদ থাকা এই ঠাই কক তার নিচিনা ঠাই কিন্তু হিন্দু মুসলমানের ভোট পাই সামানসারিয়ে তাতে কাউন্সিলর হয়েছে গতি এই সব মার্কেটত নফরত মই ভাবো বন্ধ করব লাগে মুখ্যমন্ত্রী ডাঙরিয়া যদি কৈছে অসমত হাজার হাজার মানুষ লাভ জেহাতর হিন্দু মহিলা সকল শিকার হয়েছে আর তেখেতর পিছফালে থাকা এজনে হাততালি দি আছে আরে লাভ জেহাদর শিকার হয়ে যদি কোনোবা এনেকুৱা কৈছে তাতে দুঃখ প্রকাশ করব লাগে সেটা অকল হাত চাপরি দি আছে মুখ্যমন্ত্রী পিছফালে থাকা ব্যক্তিজন সব কেনেকুৱা ধরনের লিডারও কেনেকুৱা আর সাপোর্টারও কেনেকুৱা তো এই সব কথাবার্তা মই ভাবো এইবিলাক বিক্রি নহয় এটা বিজেপি তাতে কব লাগিব গই হল ইলেকশন আইছে 9 বছর হল মোদী ডাঙরিয়া 9 বছর আগত যেবিলাক কথাবার্তা আছিল বছরে 2 কোটি চাকরি ভারতবাসীক দিব 15-15 লাখ প্রত্যেকজন ভারতবাসীর একাউন্টত সোমাব কলাধন বাহিরের পর সুইস ব্যাংকর পর আনিব তেখেতকলে মূল্য বৃদ্ধি হ্রাস করিব তেখেতকলে সিলিন্ডারের মূল্য তেতিয়া 4-5 টাকা আছিল তাতকৈ কমা বলি কৈছিল সেই সময়ত পেট্রোল ডিজেলের মূল্য আপনার 40-50-60 টাকা আছিল মই 14 কথা কৈছো তাতকৈ কমা বলি তেখেতকল কৈছিল ডলারের তুলনাত রুপি মূল্য বহুত মানে তলফালে গৈ আছিল সেই সময়ত প্রধানমন্ত্রী ডাঙরিয়া কৈছিল যে রুপিয়া কা গির মতলব হয় কি উস কান্ট্রি কা গির না মুল্ক কা গির জানা আজি রুপিয়া আমার কত গুছি গৈছে ডলার কিমান উপরত রুপি কিমান তলত এই কথাবার্তা বিলাকৰ হিসাব কিতাব ভারতবাসী এতিয়া বিচারিব যে আপনার 2014 আগত যে বক্তব্য মন্তব্য আছিল সেইবিলাক কক এই হেজাব লাভ জেহাদ আর পর্দা মাদ্রাসা বন্ধ করিম আর আপনার কাশ্মীরি ফাইল এই সব ইস্যু নহয় তার মাজতে যে স্টেট বিলাকত গৈ আছে তারে মানুষ অধিক শিক্ষিত মোর দেন 80% মানুষ তাতে তাতে শিক্ষিত লিটারেসি রেট সেই জায়গাত গৈ এনেকুৱা ধরনের মানে আনপড় জেসে মতলব বাতে কারনা মতো হাহি উঠি আছে যে আমার মুখ্যমন্ত্রী ডাঙরিয়া তেখেতে অসমত মানে জানে যে শিক্ষিত মানুষ জনাবুজা মানুষ তেখেতে নিজে গৈ কিয় নিজের মানে পজিশন তেখেতে আমি মাদ্রাসার বিষয়ে আলোচনা করি আপনার বিশেষভাবে মাদ্রাসা শিক্ষা অসমৰ সমাজ জীবনত গুরুত্বপূর্ণ কিন্তু তার লগতে মুখ্যমন্ত্রী আর কেটামান বিষয়ত
উত্থাপন কৰিছিলে তে উমৈহতীয়া দেৱানী আইনৰ প্ৰসংগটো কালিও কৰিমনগৰত উত্থাপন কৰিছিলে মুখ্যমন্ত্ৰীয়ে ইউনিফৰ্ম সিভিল কোড লৈ কালিৰ ভাষণত কি কৈছিলে মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাই ইউনিফৰ্ম চিভিল কোডৰ কথা কৈছে আৰু বিশেষকৈ মাদ্ৰাছাৰ প্ৰসংগটো উত্থাপন কৰিছে হাফিজ ৰফিকুল ইছলাম যে চৰকাৰী মাদ্ৰাছা বন্ধ কৰাৰ পিছত ব্যক্তিগত খণ্ডৰ মাদ্ৰাছা বন্ধ কৰিবলৈ এতিয়া আগবাঢ়িছে চৰকাৰে চৰকাৰে সঁচাকৈ ব্যক্তিগত খণ্ডৰ মাদ্ৰাছা কেনেকৈ বন্ধ কৰিব পাৰিব চাব মাদ্ৰাছাৰ কথা আপুনি কৈছে তেখেতে হিমন্ত বিশ্ব ডাঙৰীয়াই এইবাৰ পাৱাৰত আহি তেখেতে চৰকাৰী মাদ্ৰাছাখিনি বন্ধ কৰিছে স্বাধীনতাৰ আগৰ পৰা চলি আহিছিলে এই মাদ্ৰাছা আৰু মাদ্ৰাছাত গোটেই অসমবাসীয়ে জানে যে তাতে জেনেৰেল এডুকেশ্যন আছিল আপ টু ক্লাছ টেন্থলৈকে আৰু চৰকাৰৰ তত্বাৱধানত সেইখিনি হৈছিল বৰ্ডৰ পৰা মাদ্ৰাছা বৰ্ডৰ পৰা কুৱেশ্যন যোগান ধৰা হয় পৰীক্ষা পতা হয় তেখেতসকলে আৰু ছায়েন্স মেথ ছ'চিয়েল ছায়েন্স ইংলিছ এছামিজ হিন্দী গোটেই ছাবজেক্ট আছিল লগত অলপ কিছু কিছু থিয়লজি আছিল তো মাদ্ৰাছাত জেনেৰেল এডুকেশ্যন আছিল আৰু ৰিলিজিয়াছ এডুকেশ্যন আছিল সেইটো তেখেতে দুশ্মনী কৰি এটা জনগোষ্ঠীক টাৰ্গেট কৰি তেখেতৰ হাতত পাৱাৰ আছে সংখ্যা আছে বিল আনি সেইটো তেখেতে বন্ধ কৰিছে যিটো কৰিব লগা নাছিল তেখেতে এইটো প্ৰতিশ্ৰুতি দিছিল যে সংস্কৃত টুলবিলাক বন্ধ কৰিম কিন্তু তেখেতৰ সাহস হোৱা নাই সংস্কৃত টুল তেখেতে বন্ধ কৰিব নোৱাৰে সংস্কৃত টুল চলি আছে আমিও বন্ধ হোৱাৰ পক্ষত নহয় আমি এইটো কথা কৈছিলোঁ যে সংস্কৃত টুলো চলিব দিয়ক মাদ্ৰাছাও চলিব দিয়ক মডাৰ্ণাইজ কৰক মাদ্ৰাছা দুইটা চলি থকা দুটাই চলি থকাত আমি বিচাৰিছিলোঁ মডাৰ্ণাইজ কৰিবলৈকে কৰক মাদ্ৰাছাবিলাকত আৰ্টছৰ ছাবজেক্ট আছিল আপুনি লাগিলে ছায়েন্স দিয়ক টেন্থলৈকে ক্লাছ আছিল আপুনি লাগে টুৱেলভলৈকে হায়াৰ ছেকেণ্ডাৰীলৈকে আপুনি পঢ়ক ছায়েন্স কমাৰ্চো আপুনি ইণ্ট্ৰডিউচ কৰক মাদ্ৰাছাত আমি এইবিলাক পৰামৰ্শ দিছিলোঁ বিলকুল সম্ভৱ হ'লহেঁতেন যিহেতু ক্লাছ টেন্থলৈকে আছে ইচ্ছা কৰিলে টুৱেলভলৈকে কৰিব পৰা যায় ছায়েন্স কিছু ছাবজেক্ট ষ্টুডেণ্ট যদি ইচ্ছা কৰে ছায়েন্স পঢ়িব পাৰিব কোনোবা বিচাৰিলে কমাৰ্চ পঢ়িব পাৰিব পাৰিলেহেঁতেন কৰিব পাৰিলেহেঁতেন কিন্তু সেইটো তেখেতৰ ইচ্ছা নাই তেখেতৰ ইণ্টেনশ্যন যিটো বেয়া এটা জনগোষ্ঠীক টাৰ্গেট কৰা তেখেতৰ উদ্দেশ্য আছিল সেইটো তেখেতে সফল হৈছে কেৱল সংখ্যালঘুক টাৰ্গেট কৰাৰ কাৰণেই মাদ্ৰাছা বন্ধ কৰিলে সংখ্যালঘুক টাৰ্গেট কৰি তেখেতে ভাবিছিল যে সংখ্যাগুৰুসকলক মই পোলাৰাইজ কৰিম সন্তুষ্ট কৰিম কিন্তু মই নাভাবোঁ যে সংখ্যাগুৰুৰ সব মানুহ তেখেতৰ এই জালত পৰিব তাতেও বহুত মানে ছেকুলাৰ মুডৰ মানুহ আছে আৰু সেইসকলে তেখেতৰ এই সিদ্ধান্তক কিন্তু পচন্দ কৰা নাই ব্যক্তিগতভাৱে তেখেতসকলে এই সিদ্ধান্তক বিৰোধিতা কৰিছে মাদ্ৰাছাত থাকিল তেখেতে বন্ধ কৰিছে মাদ্ৰাছা বৰ্ডৰ পৰা মাদ্ৰাছা এছ'চিয়েশ্যনৰ পৰা তেখেতসকলে কোৰ্টত গৈছে হাইকোৰ্টত গৈছিল কেছটো এতিয়া সুপ্ৰিম কোৰ্টত আছে সুপ্ৰিম কোৰ্টে ষ্টেট গভৰ্ণমেণ্ট আৰু চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টক নোটিছ দিছে তেখেতসকলক এফিডেভিট দিব দিছে কেছটো সুপ্ৰিম কোৰ্টত চলি আছে আমি আশাবাদী কোৰ্টৰ পৰা মাদ্ৰাছাৰ ষ্টুডেণ্ট বা মাদ্ৰাছা এছ'চিয়েশ্যনে জাষ্টিচ পাব সুপ্ৰিম কোৰ্টৰ পৰা ভাল সিদ্ধান্ত হ'ব এতিয়াও কিন্তু তেখেতে তেখেতৰ কাম কৰিছে সুপ্ৰিম কোৰ্টত কিন্তু এইটো কেছটো পেণ্ডিং আছে বাকী থাকিল ইউ চি চিৰ কথা আপুনি কৈছে ইউ চি চি মই কেইদিন আগত দেখিছোঁ ভাৰতৰ হোম মিনিষ্টাৰ অমিত শ্বাহ ডাঙৰীয়াকো প্ৰশ্ন কৰিছিল এজন সাংবাদিকে তেখেতো কিন্তু ক্লিয়াৰ কাট কোৱা নাই তেখেতে ঘূৰাই পকাই কৈ আছে তেখেতে সুধিছিল যে আপুনি কোনোবা এখন ৰাজ্য আনি আছে কোনোবা এখন ৰাজ্য কৈ আছে এই নকৰি দিল্লীয়ে কিয় এইটো নকৰে সৰ্বভাৰতীয় লেভেলত আপুনি পাৰ্লিয়ামেণ্টত বিল কোৱা নাই প্ৰসংগ নাই ইউ চি চিৰ কথা আলোচনা কৰিম আমাৰ লগত সংযুক্ত হৈছে বিজেপিৰ মুখপাত্ৰ কিশোৰ উপাধ্যায় কিশোৰ উপাধ্যায় আপোনাক আমাৰ এই অনুষ্ঠানলৈ স্বাগতম জনাইছোঁ উপাধ্যায় নমস্কাৰ তেলেংগানাৰ কৰিম ধন্যবাদ
উপাধ্যায় ডাঙৰীয়া মুখ্যমন্ত্রী ডক্টৰ হিমন্ত বিশ্ব শর্মায় কালি তেলেঙ্গানাৰ করিমনগৰত এক হিন্দু সমদলত অংশগ্রহণ কৰি কৈছে যে অসমত বিজেপি চৰকাৰে মাদ্রাসা বন্ধ কৰিছে, বহুবিবাহ বন্ধ কৰিব আৰু মাদ্রাসা বন্ধ কৰাৰ প্ৰসংগটো তেওঁ উত্থাপন কৰিছে। তেওঁ একেদিনাৰ ভিতৰতে 600 মাদ্রাসা বন্ধ কৰি দিয়া হ'ব বুলি কৈছে আৰু তাক লৈ কিন্তু অসমতো প্ৰতিক্ৰিয়া হৈছে। মুখ্যমন্ত্রী ডক্টৰ শর্মায় সরকারি মাদ্রাসা বন্ধ করার পিছত ব্যক্তিগত খণ্ডৰ মাদ্রাসা বন্ধ করবলে কেলে সরকার আগবাহিব খুঁজছে? উপাধ্যায় উপাধ্যায় লগত যোগাযোগ কিছু বিচ্ছিন্ন হয়েছে, পুনৰ উপাধ্যায় ওচৰলৈ যাম। মুখ্যমন্ত্রী ডক্টৰ হিমন্ত বিশ্ব শর্মায় তেলেঙ্গানা হায়দৰাবাদ আৰু অল ইন্ডিয়া MIM লৈ তেলেঙ্গানার রাজনীতির লগত দেশের রাজনীতির কিছু সম্পর্ক উত্থাপন করে আসাদুদ্দিন ওয়েসির প্রসঙ্গ উত্থাপন করে বিজেপি রাজনীতির কেটামান দিক কালি এই ভাষণত উল্লেখ করেছিল। মুখ্যমন্ত্রী সে কি করেছিল আমি সেয়া চাই লব বিচারিছো। कि हिंदू का नाम में भारत में और कुछ नहीं होगा। भैया और बहनों, आप लोग टीवी स्टूडियो में जो भी बोले, जब तक चंद्र और सूरज रहेगा भारत में राष्ट्रवाद रहेगा, भारत में सनातन रहेगा, ये आप लोग सुन लीजिए। मैं तेलंगाना वासियों को यही बोलना चाहता हूँ। हमने सुना, लोगों ने बोला, वैसी जैसा लोगों ने बोला कि 15 मिनट आप पुलिस हटा दीजिए, हम क्या कर सकते हैं आप देख लीजिए। मैंने वैसी को बोलना चाहता हूँ, वैसी जी आप कुछ नहीं कर सकता है। अभी देश में हिंदू लोग जागृत हो चुका है। पहले आप जब धमकी देते थे हम सोचता था, लेकिन आप जब हम धमकी देते हैं हमारा आपका ऊपर दया आते हैं, आपका ऊपर मेरा सिंपैथी आते हैं। इसलिए अभी भारत और हिंदू का जो उत्थान हुआ है, ये उत्थान भारत को विश्व गुरु बनाएगा और भारत को रखने वाला कोई भी नहीं। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভারতত হিন্দুর উত্থান হয়েছে, হিন্দুত্বর উত্থান হয়েছে বলে কেছে কিশোর উপাধ্যায়, যে বিজেপি সরকারে সরকারি মাদ্রাসা বন্ধ করার পিছত ব্যক্তিগত খণ্ডর মাদ্রাসা বন্ধ করবলে তৎপরতা কিয় দেখাইছে? উপাধ্যায় হয়েছে যে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থাটো অসমত বৰ বেছি দিনিয়া নহয়। আৰু দ্বিতীয় কথাটো হল, আপোনালোকে দেখিছে যে মাদ্রাসা স্থাপনৰ জৰিয়তে কিছুদিন আগতে চৰকাৰ অসম পুলিছে বহু মাদ্রাসার পৰা উগ্রপন্থী করায়ত্ব কৰিছে, যিবোৰ উগ্রপন্থী সকলৰ লগত আইছিছৰ যোগাযোগ আছে। গতিকে শিক্ষানুষ্ঠান সমূহ হৈছে মানুহ গড়ার কারণে, মানুহ ধ্বংস করার অনুষ্ঠান বিলাক নিশ্চিতভাবে সরকারে অনুমতি নিদিব। দ্বিতীয় কথাটো হৈছে যে যেহেতুকে সরকারি জীবর অনুষ্ঠান আছে, যত সরকারি অনুদান থাকে, সেই সরকারি অনুদানত সরকারি অনুদান দিয়ার পিছত যেহেতুকে সরকার এখন ধর্মনিরপেক্ষ হব, গতিকে কোরআন পড়াবর কারণে বা কোরআনের শিক্ষা গ্রহণ করিবর কারণে সরকারে নিশ্চিতভাবে পয়সার যোগান নধরে। গতিকে সেই কারণে এই গোটেই বিষয়বস্তুটো সংবিধানের বিরুদ্ধে যাব, আর সেই কারণে ধর্মনিরপেক্ষ দেশের এগারী মুখ্যমন্ত্রী হিসাবে বা ধর্মনিরপেক্ষ দেশের রাজ্য সরকার হিসাবে সরকারের একটা দায়িত্ব আছে যে যেহেতুকে আমি সকলো ধর্মকে সমভাবে চাও, গতিকে এটা ধর্ম প্রসার আর প্রসারের কারণে সরকারি পয়সা নিশ্চিতভাবে ব্যবহার করব নারি। এতিয়া কথাটো আহিছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় কালি যে করিমনগরত কৈছে যে নিশ্চিতভাবে তেখেতে যিখিনি আমি বন্ধ করেছো সেইখিনিও করা হব। আৰু এটা কথা কৈছে যে আজির দিনটোত
মাদ্রাসাত শিক্ষা গ্রহণ করে লড়া ছোৱালী সকলে যেলকর পটেন্সিয়েলিটি আছে সেই পটেন্সিয়েলিটি ম্যাক্সিমাম অপটিমাম ইউজ করিব পৰা নাই। যে সকল আজি মুসলমান সম্প্রদায়ের লড়া ছোৱালীয়ে যেনেকে বেলেগ বেলেগ সম্প্রদায়ের সমান আগবাড়িব পৰা নাই, গতিকে দেখিছে সেই মাদ্রাসার সলনি তাত যদি আমার যে সাধারণ শিক্ষা আমি সকলে যাবর গ্রহণ করছো এইবরের জড়িয়ে মুসলমান সমাজের ভবিষ্যৎ প্রজন্মক সকলোরে সত্যি এট পার আনিবর কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যিখিনি চিন্তা করেছে এই চিন্তাবর নিশ্চিতভাবে আদরণীয় হয়। উপাধ্যায় রফিকুল ইসলাম কিশোর উপাধ্যায় কৈছে যে মাদ্রাস সরকারি মানে মাদ্রাসা শিক্ষা যত সন্ত্রাসবাদী ধরা পড়েছে, সন্ত্রাসবাদীর যোগসূত্র ধরা পড়েছে আর এটা বিশেষ ধর্মীয় শিক্ষা দিয়া হয় তা কেনেদরে চলাই থাকবলে দিয়াটো সংবিধান বিরোধী বলে বিজেপিয়ে কৈছে। কিন্তু উপাধ্যায় ডাঙরিয়া মাদ্রাসার বিষয়ে মই ভাবো তেখেতে স্টাডি করা দরকার। ব্রিটিশের লগত যেতিয়া যুঁজিব লগা হৈছিল ভারতবর্ষত সেই সময় যিবোর মাদ্রাসা আছিল এই মাদ্রাসা স্টুডেন্ট সকলে মহাত্মা গান্ধী হক বা মৌলানা আবুল কালাম আজাদ সুভাষ চন্দ্র বোস এখেতসকলের লগত কান্ধত কান্ধ মিলাই হাতত হাত মিলাই মাদ্রাসা গ্রেজুয়েট সকলে ফ্রিডম ফাইটার হিসাবে ব্রিটিশের বিরুদ্ধে যুঁজিছিল, ভারত স্বাধীন করেছিল, দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়, কোনো সন্ত্রাসবাদের শিক্ষা মাদ্রাসাত দিয়া নহয়। মাদ্রাসাত হয় জেনারেল এডুকেশনের লগে রিলিজিয়াস এডুকেশনও তাতে আছে থাকিব, সেইখিনি অধিকার ভারতের সংবিধানে মাদ্রাসা প্রতিষ্ঠা করা, মাদ্রাসা রান করা, মাদ্রাসাত ইসলামিক এডুকেশন দিয়া অকল ইসলামিক নহয় অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ দিব পারে সেইখিনি করার অধিকার ভারতের সংবিধানের আর্টিকেল 29 আর 30 এইখানে কোয়া আছে। প্র্যাকটিস করব পারে, প্রভোকেশন করব পারে, শিকিব পারে, মাদ্রাসা ইস্টাবলিশ করব পারে, মাদ্রাসা মুসলিম সোসাইটি রান করব পারে। হয় দুটা কথা, এটা হল গভর্নমেন্ট মাদ্রাসা, এটা হল প্রাইভেট মাদ্রাসা। এই প্রাইভেট মাদ্রাসাখিনি সোসাইটিয়ে চলায়, সোসাইটিয়ে চলাই থাকিব, ইয়াতে হেমন্ত বিশ্ব ডাঙরিয়া বন্ধ করব নয়। সরকারি মাদ্রাসা আসিল, তেখেতর এখতিয়ার আসিল, বন্ধ করেছে, কিন্তু এখেতে কোয়ার দরে যে কোরআনের এডুকেশন হয়, কোরআন এজ এ লিটারেচার শিকালে, সাহিত্য হিসাবে শিকালে, সরকারি পয়সা কেউ দিব নয়। আপনি বানারস হিন্দু বিশ্ববিদ্যালয় বৈদিক টিচিং হয়ে আছে, ডিপার্টমেন্ট অফ বৈদিক টিচিংর বিএচইউ তাতে ডিপার্টমেন্ট আছে, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজের ডিপার্টমেন্ট আছে, সাবজেক্ট আছে, হয়ে আছে, নেহরু ইউনিভার্সিটিতে আছে বৈদিক টিচিং হয়ে আছে, সংস্কৃত হয়ে আছে, আর ইসলামিক স্টাডিজের সাবজেক্ট হয়ে আছে, গভর্নমেন্টের পয়সা দিয়ে আছে। তাতক ডাঙর কথা হল তেখেতকলে কি উত্তর দিব, যোগী আদিত্যনাথ ডাঙরিয়ার উত্তর প্রদেশত সরকারি মাদ্রাসা আজির দিনত চলি আছে, যত রিলিজিয়াস এডুকেশন দিয়া হয়ে আছে, যোগী আদিত্যনাথ তাতে পয়সা প্রত্যেক বছর এলাউট করে আছে, হেমন্ত বিশ্ব এইটু এসাম মানক সন্তুষ্ট করার কারণে এই মাদ্রাসাখিনি তেখেতে বন্ধ করেছে, এটা কমিউনিটির তেখেতে টার্গেট করেছে। বাকি থাকিল যেখানে আপনার নন গভর্নমেন্ট মাদ্রাসা, যেখানে সাধারণ রাইজে যেখানে চলাই আছে, এইখানে ভারতের সংবিধানের আর্টিকেল 29-30 অধীনত এই সকলে চলাই আছে। হেমন্ত বিশ্ব ডাঙরিয়াও জানে তেখেতে যখন লয়ার হয় তেখেতে বন্ধ করব নয় এই কথাটা জানে, কিন্তু তেলেঙ্গানাতে এই কথা কই মানুষ মিসগাইড করে আছে, যে কথা কলে মানুষ বাবা দিব ভাবিব বাহ তেখেতে কিমান ডাঙর একটা কাম করে আছে, মুসলমানের ক্ষতি করে আছে, হিন্দুর লাভ করে দিব, গতি এই সব কথা ভোট নাহে। আর একটা কথা কই মই হেক করিম, একেতে কইছে যে সন্ত্রাসবাদের শিক্ষা এরপর কেবাজন মানুষ ধরেছে, ইন্ডিভিজুয়ালি কোনো এজন ব্যক্তি কোনো স্কুলত হোক কলেজত হোক ইউনিভার্সিটিত হোক মাদ্রাসাত হোক যদি কোনো দুষ্কৃতিকারী বা সন্ত্রাসবাদের লগত জড়িত সেই সকলের আইনগতভাবে বিবিধিগতভাবে শাস্তি হব লাগে, মুসলমান হোক হিন্দু হোক মাদ্রাসার ছাত্র হোক আর কলেজের হোক, তাত কারো কোনো দ্বিমত নাই, কিন্তু তার কারণে সেই অনুষ্ঠান সেই বিল্ডিংটো দায়ী নহয়। আজি যে সকল মাওইস্ট হয় সেই সকল কোন মাদ্রাসাত পড়িছে ভারতবর্ষত, আমার ইতিমধ্যে যে সকল আলফার ক্যাডার সকল আছে মিয়ানমারত এতিয়াও বা চীনত বহি আছে সেই সকল কোন মাদ্রাসাত পড়িছে তেখেত হলে বা ভারতবর্ষত আরো বিভিন্ন উগ্রবাদী এই ক্যানের লগত আমার করিলে বিভিন্ন আপনার রাষ্ট্রবিরোধী আপনার সংগঠন বিলাক আছে সেই সকল ভারতবর্ষত আছে কোন মাদ্রাসাত পড়া তেখেত কলে, গতিকে তেখেতে যে কইছে তার কারণে আমি কলেজ ভাঙি নিদিও, তার কারণে আমি ইউনিভার্সিটি ভাঙি নিদিও, এই ইউনিভার্সিটি বিল্ডিং এর দোষ নহয়, ব্যক্তিগতভাবে যদি কোনো মাদ্রাসার ছাত্র বা কোনো শিক্ষক দুষ্কৃতিকারর জালত পড়িছে তার বিরুদ্ধে ব্যবস্থা হবো, ইয়ার কারণে মাদ্রাসার বিরুদ্ধে ব্যবস্থা বলি উপাধ্যায় কিশোর উপাধ্যায় যে রফিকুল ইসলামে দৃঢ়তাৰে কৈছে যে ব্যক্তিগত খণ্ডর মাদ্রাসা চলি থাকিব ইয়ার সংবিধান প্রদত্ত অধিকার সংখ্যালঘু রাইজর, কিশোর উপাধ্যায় নাই নাই সাক সংবিধান প্রদত্ত অধিকার তাত কোনো কথা নাই সাক, অধিকার আর কর্তব্য দুইটা বিশেষ দুইটা একেলগে চলে, আপনি অধিকার লাভ করিব তার লগে লগে যদি আপনার কর্তব্য আপনি পালন নকরে তেতিয়ালে নিশ্চিতভাবে নহব।
আৰু এটা কথা কৈছো যে ব্যক্তিগত বিদ্যালয় সমূহে ব্যক্তিগত যেটো আপোনাৰ মাইনৰিটি এডুকেশনৰ যেটো কথা তেখেতসকলে কৈছে আৰ্টিকল 30ৰ কথা কৈছে এটা কথা তেখেতসকলে সেই বিষয়বস্তুটো নোৱাৰা কৰবাত পাৰিব কিন্তু কথাটো হ'ল যে আমি আগতে কৈছো যিবোৰ অনুষ্ঠানে যদি এই ধৰণৰ মানুহক কৰবাৰ বাংলাদেশৰ পৰা আনি যদি এই উগ্রপন্থী সমূহ শিক্ষা দিয়ার কারণে বা উগ্রপন্থী সজোয়ার ক্ষেত্রে যদি ব্যবস্থা গ্রহণ করে সেই সকলে তেওঁলোকৰ এগেইনষ্টতো নিশ্চিতভাৱে ব্যবস্থা গ্রহণ করা হব তেখেতসকলে উচিতভাৱে যদি শিক্ষা দিয়ে তাত কবলগীয়া একো নাই কিন্তু যদি তেখেতসকলৰ তাত আইসিসৰ লগত যোগাযোগকারী সকল যদি থাকে তেতিয়ালে নিশ্চিতভাৱে ব্যবস্থা গ্রহণ করব গতি এই ক্ষেত্রে প্রাইভেট মাদ্রাসার ক্ষেত্রে কি কৈছে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় আহ্বান জানাইছে যে তেখেতসকলৰ লড়া ছোৱালী যিসকল মুসলমান লড়া ছোৱালী আছে তেখেতসকলক ডাক্তর ইঞ্জিনিয়ার বনোৱাত গুরুত্ব দিয়ক রফিকুল ইসলামৰ দৰে মানুহে নিজে নিজে ভাল হৈ এই যিসকল লড়া ছোৱালী যিসকল তেওঁলোকৰ ভবিষ্যৎ আছে সেই প্রজন্মক অকল ধর্মীয় শিক্ষাৰে শিক্ষিত কৰি এটা ফান্ডামেন্টেলিষ্ট এটা ডাঙৰ ভোট বেংক বনোৱাৰ তেওঁলোকে যিটো কাম কাজ কৰি আছে এই কামটো তেওঁলোকৰ নিজৰ জনগোষ্ঠীৰ নিজৰ সম্প্ৰদায়ৰ স্বাৰ্থৰ পৰিপন্থী কথা আজি কোনোবাই শুনোতে বেয়া শুনিব পাৰে কিন্তু এটা কথা ঠিক আজি মাদ্ৰাছাৰ শিক্ষাৰ জৰিয়তে আজি অকল ধর্মীয় বিষয় শিকি আজি সেই সম্প্রদায়টির কোনো উন্নতি হওয়া নাই গতি মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় সঠিকভাবে মাদ্রাসা শিক্ষার জড়িয়ে মুসলমান সকলের ভবিষ্যৎ প্রজন্মর যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ সুরক্ষিত করার স্বার্থত তেখেতসকলে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় কিছুমানের কারণে কিছুমান অপ্রিয় কথা হলেও সঁচা কথা কৈছে গতি রফিকুল ইসলাম ডাঙরিয়াহতে কই থাকিব তাত কবলগে কারণ এই এই সকল এটা নির্দিষ্ট চামক অশিক্ষিত করে রাখি ফান্ডামেন্টেলিস্ট করে রাখি মৌলবাদী করে রাখি গোটাই ব্যবস্থাটা চলাব লাগে গতি মুসলমান সম্প্রদায়ের নেতা সকল মুসলমান সম্প্রদায়ের মোল্লা সকল মৌলবী সকলে এই বিষয়টা ভাঙিবলৈ কেতিয়াও নিবিচারে এই সব মানুষ থাকিলে রাজনীতি ভেটি সুরক্ষিত হয়ে থাকিব সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় এনেকুৱা এটা প্রোগ্রেসিভ প্রস্তাব দিয়ার পিছতো এনেকুৱা এটা প্রোগ্রেসিভ কথা কোয়ার পিছতো মূরত নুসুমাটো নিশ্চিতভাবে স্বাভাবিক কথা রফিকুল ইসলাম যে আপনাদের এক মৌলবাদী শক্তি মৌলবাদী এখন সমাজ গড়িবলে বিচাৰে বুলি কৈছে কিছু উপাধ্যায় যাতে আপোনালোকৰ ৰাজনৈতিক উপাধ্যায় ডাঙৰিয়াৰ নলেজক মানে সংযোজন কৰাৰ কাৰণে মই কৈছো তেখেতে যিটো কৈছে মই নিজে মাদ্ৰাসা গ্ৰেজুয়েট আপুনি এটো জানি লওক মাদ্ৰাসাত গলে মানুহ বেকৱাৰ্ড নহয় মাদ্ৰাসাত আপুনি কৈছে যে আমি এই সকল মানুহক তেনেকে ৰাখিব বিচাৰিছো নিজে ফৰৱাৰ্ড হৈছো তেনেকুৱা নহয় মই নিজে মাদ্ৰাসা গ্ৰেজুয়েট ভারতবর্ষর সকলতকৈ ডাঙৰ যেটা মাদ্রাসা উত্তর প্রদেশত হয় দারুলুম দেওবন বুলি সবে জানে যারপরা হাজার হাজার ফ্রিডম ফাইটার উলাই ভারত স্বাধীন করেছিল সেই মাদ্রাসার পর মই নিজে পাস আউট মই গ্রেজুয়েশন লৈছো কিন্তু ইয়ার পিছত মই জেনারেল এডুকেশন লৈছো মোক আপুনি পড়াইছে নাকি গতি মই মাদ্রাসাত পড়ি মই জেনারেল এডুকেশন লৈছো মোক অসম সরকারে পড়াইছে নাকি মই কলেজত পঢ়িছো মই ইউনিভার্সিটিত পঢ়িছো মই পিএইচডি কৰিছো মই কলেজত পঢ়াইছো মই ইউনিভার্সিটিত পঢ়াইছো এইখিনি কলে মাদ্রাসাত পঢ়িলে এজনে নোৱাৰিব আপুনি কেনেকৈ কলে আমাৰ বিধায়ক হাফিজ বশির আহমদ কাশিমী ডাঙরিয়া তেখেতেও মাদ্রাসা গ্রেজুয়েট হয় হাফিজ হয় কোরআনৰ তাৰপিছত কটন বিশ্ববিদ্যালয়ত তেখেতে লেকচারার আছিল মাদ্রাসাত থাকিলে কোনোবা জেনারেল এডুকেশন নহব এটো আপোনাৰ মাথাত এটো ভুল সোমাইছে আৰু আমি আমাৰ লৰা ছোৱালী গুণক আপুনি কব আপুনি কব প্লিজ প্লিজ আপুনি আপোনাক আপুনি কব মোৰ কথাখিনি মই ক্লিয়াৰ কৰিছো কোরআন মুখস্থ কৰে সেইজনে হাফিজ হয় হয় অকল কোরআন মুখস্থ কৰি কি কৰিব পাৰিও মোক কৈ দিয়ক আপুনি না হাফিজৰ অৰ্থ কি হ'ল মই নিজে হাফিজ হ'ল কোরআন মুখস্থ মই নিজে হাফিজ এটো মোৰ আল্লাহৰ কোরআন মই মুখস্থ কৰিছো আপোনাৰ তো এটো কথা নাই আপুনি যিমান জানে হয় আমি হাফিজৰ অৰ্থই হ'ল কোরআন মুখস্থ কৰা মানুহ এটা কি হ'ল অসুবিধা মোৰ ৰিলিজিয়াস বুক মই মুখস্থ কৰিছো আপোনাৰ গীতা আপুনি মুখস্থ কৰাওক না আমি ভাল পাম গীতা মুখস্থ কৰা 100 জন 1000 জন আজি হিন্দু আপোনালোকে হিন্দুৰ মিটিং মাতিছে তাত মাতি মুছলমানক গোৱাল গালি দি আছে মুছলমানক টার্গেট কৰি আছে এইবিলাক নকৰি আপুনি যদি গীতা পঢ়ে আপুনি যদি পুৰাণ পঢ়ে আপোনাৰ ধৰ্মগ্ৰন্থ পঢ়ে তেতিয়াহ'লে এনেকুৱা বিষাক্ত বক্তব্য আপোনাৰ মুখেদি নোলাব তেতিয়াহ'লে মানৱীয় কথাবাৰ্তাবিলাক আপোনালোকৰ মুখত ওলাব এইটো মোৰ বিশ্বাস আছে দৃঢ় বিশ্বাস যদি গীতাৰ হাফিজ আপোনালোকে হয় কুৰাণৰ বেদৰ যদি হাফিজ আপোনালোকে হয়
মোর কথাখিনি মই কমপ্লিট করিব দিয়ক মাদ্রাসা আপনি লগত পিছত হ্যালো উপাধ্যায় আপনি আর মই আপনি আর মই আপনি রিপ্লাই দিব প্লিজ লেট মি ফিনিশ মোর কথাখিনি আপনি ডিসটার্ব নকৰিব মোর কথাখিনি কমপ্লিট করিব দিয়ক সময় আছে গতি আপনি প্রোগ্রেসিভ কথা দেখা ইয়ার পিছত আপনি রিপ্লাই দিব প্রোগ্রেসিভ কথা দিব শুনক শুনক আপনি রিপ্লাই পিছত দিব মাদ্রাসাত মুসলমানৰ লড়া ছোৱালী তিনিৰ পৰা চাৰি শতাংশ পৰে সাসাৰ কমিটি ৰিপৰ্ট হিচাপে মুসলমানৰ 94% লড়া ছোৱালী আছে স্কুলত যোৱাৰ কাৰণে সেইসকলক তো গোটেইখিনি আপোনালোক স্কুলত ল'ব পৰা নাই এতিয়া ড্ৰপ আউট মুসলমান সমাজত ইমান বেছি সেই ড্ৰপ আউট ষ্টুডেণ্টৰ কাৰণে আপোনালোকে কোনো অনুষ্ঠান দিব পৰা নাই মুছলিম অধ্যুষিত অঞ্চলৰ ভেঞ্চাৰ স্কুল খুলি আপোনালোকে প্ৰভিন্সিয়েলাইজ কৰা নাই আপোনালোকে চাহ বাগানৰ খিনি স্পেচিয়েলি প্ৰভিন্সিয়েলাইজ কৰি আছে বিটিএডিৰ খিনি স্পেচিয়েলি প্ৰভিন্সিয়েলাইজ কৰি আছে আমি ভাল পাইছো পিছপৰা চাহ বাগান পিছপৰা বিটিএডি কিন্তু চৰৰ বা মাইনৰিটি এলেকাৰ ভেঞ্চাৰ স্কুল খিনি আপোনালোকে প্ৰভিন্সিয়েলাইজ নকৰে ইমান যদি মুছলমানৰ লৰাক শিক্ষিত কৰাৰ ইচ্ছা মুছলিম অঞ্চলত মুসলিম অধ্যুষিত অঞ্চল প্রাইমারি স্কুল 150-200 ছাত্র সিঙ্গল টিচারে পড়ায় আছে স্কুল আছে আপনাদের বারবার কোয়ার পিছত শিক্ষক নিদিয়ে গার্লস আমার কলেজ লাগে আমি বিচারি আছো আপনাদের পর্যাপ্ত পরিমাণে নিদিয়ে বরপাড়া বিশ্ববিদ্যালয় নাই গোয়ালপাড়া বিশ্ববিদ্যালয় নাই ধুবরী বিশ্ববিদ্যালয় নাই এই তিনিখন জেলা একেলগে 200 কিলোমিটার জোড়া এখনো বিশ্ববিদ্যালয় নাই আপনাদের খুঁজলে আপনাদের নিদিয়ে কিশোর উপাধ্যায় মই আপোনাৰ ওচৰলৈ সম্বোধন হোৱা নাই নাই এই সকল মানুহে আপোনালোকে কৰা কামবোৰ আপোনালোকে কৰাক বেয়া কামবোৰ যদি মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াই কৈছে তেতিয়ালে আপোনালোকক গাত লাগিছে যদি আমাৰ কবলগীয়া একো নাই আজি কালি মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াই কৈছে যে কেৰেলা ষ্টৰীৰ কথা আজি কেৰেলাত আপোনালোকে জানে চাৰিজনী ছোৱালীক ষড়যন্ত্রভাবে ধর্মান্তরিত হাজার হাজার ছোৱালী হয়েছে বেলেগ কথা তার মাজতে চারিজনী ছোৱালীক ষড়যন্ত্রমূলকভাবে ধর্মান্তরিত করে আপনার এই সিরিয়া লৈ যাওয়া হল আজিও আফগানিস্তানের জেলত আছে আজি কেরালাত হাজার হাজার ছোৱালী আছে আজি অসমত আজি এজন এই সৰু ক্ষেত্রীর বিধায়কর ঘরত এজনী অসমীয়া হিন্দু ছোৱালীক মাতি আনি কোৱা হয় যে তুমি পারিলে আৰু হিন্দু ছোৱালীক তুমি বুজুৱাই মুসলমান লৰাৰ লগত বিয়া কৰোৱা এই ধৰণৰ আপোনালোকৰ মানুহ এই কথা আপোনালোকে মুখ্যমন্ত্ৰী নাই এজন ৰেছপন্সিবল পাৰ্চন হৈ যুক্তি সহকাৰে কথা কওক সিভিল কোডৰ কথা কওক সিভিল কোডৰ আপোনালোক কিছু ভূমিকা পালন কৰিছে কিয় বন্ধ কৰিব খুজিছে সেই বিষয়ে আলোচনা কৰিম কিন্তু তাৰ পূৰ্বে ল'ব লাগিব চমু বাণিজ্যিক বিৰতি বিৰতিৰ পিছত পুনৰ উভতি আহিছোঁ আমাৰ আলোচনাৰ মাজলৈ কিশোৰ উপাধ্যায় যে বেচৰকাৰী মোৰ প্ৰশ্নটো আছিলে বেচৰকাৰী মাদ্ৰাছা বন্ধ কৰিব নোৱাৰে বুলি যুক্তি দিছে ৰফিকুল ইছলামে যে যেহেতু এয়া বেচৰকাৰী মাদ্ৰাছা সংবিধান প্ৰদত্ত অধিকাৰ আৰু চৰকাৰে বন্ধ কৰিব নোৱাৰে সেই ক্ষেত্ৰত চৰকাৰে বন্ধ কৰিব খুজিছে নাই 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 নহয় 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 বেচৰকাৰী অনুষ্ঠানটো তেওঁলোকে তেওঁলোকৰ যিটো মাইনৰিটি এডুকেশ্যনৰ যিখিনি কথা আছে তাত যদি ভালে ভালে কৰে তাত ক'বলগীয়া একো নাই বিষয়বস্তুটো হৈছে যে যেতিয়া যদি মাদ্ৰাছাৰ পৰা এই যে আমি যে ক'লোঁ যেনেকৈ আমি আমাৰ চৰকাৰে যেতিয়া দেখিলে যে বৰপেটা মৰিগাঁও ধুবুৰী এইবিলাকত যেতিয়া আই চি চিৰ লগত যোগাযোগ থকা মানুহ ওলাইছে তেতিয়াহ'লে নিশ্চিতভাৱে বন্ধ হ'ব গতিকে এই কথাটো এই এই বিষয়টো তেনেকৈ চাব লাগিব আৰু মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াই কি কৈছে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াই কৈছে যে এই বিষয়বস্তুৰ পৰা ফাণ্ডামেণ্টেলিষ্ট এটা গ্ৰুপৰ সৃষ্টি হৈছে তাতকৈ মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙৰীয়াই কৈছে যে এই এইবোৰৰ পৰিৱৰ্তে তেওঁলোকে ক'ৰবাত ডাক্তৰ ইঞ্জিনিয়াৰ হ'বলৈ চেষ্টা কৰক সেই কথাষাৰকে কৈছে আৰু তেওঁলোকে নিজৰ পইচা খৰচ কৰি কৰিব তাত যদি ভাৰতীয় সংবিধানৰ মতে কোনো ধৰণৰ এই ধৰণৰ বিষয়বস্তু নোহোৱাকৈ আই চিছ প্ৰডাক্ট নোলোৱাকৈ যদি কোনোবাই কৰে তাত কি আপত্তি থাকিব পাৰে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই সেইটো কোৱা নাই মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই কৈছে যিবোৰৰ পৰা আই চিছ প্ৰডাক্ট হয় আই চিছৰ লগত যোগাযোগ কৰি যদি প্ৰডাক্ট হয় কালি সেইকেইটাও বন্ধ হ'ব বিষয়বস্তুটো সেইটো নাই তাৰমানে তেতিয়াহ'লে অসমৰ সকলো কালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অকল ইয়াৰ কথা কোৱা নাই নাই নাই
প্রথম কথাটো হল সকলো মাদ্রাসার মই প্রথমে কলো যে সকলো মাদ্রাসা সরকারি মাদ্রাসাটো সব বন্ধই বন্ধই হব এতিয়া গোটেইখিনি কমপ্লিট হব সেইটা কনভার্ট করার কাম চলি আছে সকলো মাদ্রাসাই বন্ধ হব নাই আপনি এতিয়া কথাটো হল কালি মুখ্যমন্ত্রী ডাঙরিয়া অকল মাদ্রাসার কথাটো কোয়ার লগে লগে আপনি চাক আজি আজি ইউনিট আজি চাক মাদ্রাসাত কি শিকা হয় শরিয়াত আইন শিকা হয় আজি শরিয়াত আইনের ভ্যালিডিটি শেষে হব এটা ইউনিফর্ম সিভিল কোডের কথা গোটে চলি আছে উত্তরাখণ্ডত যেতিয়া কমিটি বনুয়া হল সুপ্রিম কোর্টত গুছি গেল কে মানুষের যে বিরোধিতা করে কিয় বনাব সুপ্রিম কোর্টে কি অর্ডার দিছে যে গভর্নমেন্টের অধিকার আছে গভর্নমেন্টে করিও পারে আর ইউনিফর্ম সিভিল কোডের ক্ষেত্রত সুপ্রিম কোর্টে 1986ত চাহ বানু কেসতে অর্ডার দি থা আছে কংগ্রেসে এপিজমেন্টর কারণে মুসলিম এপিজমেন্ট করিবর কারণে তোষণ করিবর কারণে সাহবানু কেসটু ইফাল সিফাল করে তেওঁলোকে যেটু কাম করিলে সেই রিজাল্টটো আজিও কংগ্রেসে ভরি আছে গতিকে এই গোটেই বিষয়বস্তু হচ্ছে শরিয়াত লগ এতিয়া পড়িব যেতিয়া ইমপ্লিমেন্ট হব এতিয়া তো ভারতবর্ষত যেতিয়া ইউনিফর্ম সিভিল কোড আহিব শরিয়াত পড়ার কথাই নাই কোরআন মুখস্থ করে হাফিজ হব আপনার আমার ট্যাক্সর পয়সার আমি হাফিজ হবলে কিয় পয়সা দিম এটু দিয়ার কথাই আহিব নয় যদি কোনোবা ডাক্তার ইঞ্জিনিয়ার হবলে বিচারে কোনোবা প্রফেসর হবলে বিচারে এরাবিকর বাদ দি তেতিয়ালে আমি নিশ্চিতভাবে আমি নাগরিক হিসাবে আমি আমার ট্যাক্সর পয়সা তাত যাওতে আপত্তি থাকিব নালাগে আপনারও থাকিব নালাগে কিন্তু কোনোবাই কোরআন মুখস্থ করিব ফান্ডামেন্টালি সৃষ্টি করিব আইসিসর লগত লিংক থকা মানুহ আনি মাদ্রাসাত রাখিব আর আমি তার কারণে সরকারক দিয়া ট্যাক্সর পয়সা তাত খরচ করে থাকি এনেকা কথা হব নোৱাৰে গতিকে মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ার স্ট্যান্ড ক্লিয়ার আছে জিভা সবাই কথা কোৱা নাই মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় কালি জীবর কথা কলে ইউসিসির পৰা আৰম্ভ কৰি কেৰালা স্টোরির পৰা আৰম্ভ কৰি যিখিনি কথা কৈছে সেই কথাবোৰ কালি মুখ্যমন্ত্রী ডাঙরিয়াৰ কথাও কৈছে কেৰালা স্টোরি যিখিনি কথা হৈছে এই কথা অসমত রফিকুল ইসলাম কালি মুখ্যমন্ত্রীয়ে বহু বিবাহৰ কথাও কৈছে রিলিজিয়াস পড়া হয় আর ইসলামের উপর এক্ট করে এই অকল তেতিয়াহলে কোনো আপত্তি না থাকে কিন্তু যেটু সচরাচর যেটু ব্যবহার হয় সেই মিনিংত যদি তেখেতে ব্যবহার করেছে মই এটু কন্ডেম করেছি মাদ্রাসা NB News সহজ সরল ভাষাত নবভারতর কথা।